বাজারে যায়, মেলায় ঘুরতে যায়, আমার বুকের মধ্যে কুড়ি কুড়ি করে গেল, আমি কারোর বলতে পারি না। ওই জন্য বলছি বৌদি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয়া তোমরা আগে শেখো। তবে আজকের আমি মরবো, কেন বলো তো? আমার একটা মেয়ে আছে, বিয়ে দেবো, ভালো ছেলে খুঁজে পাচ্ছি না। যদি বলো তোমার মেয়ে খারাপ, না গো ও বৌদি, আমার মেয়ে হেভি দেখতে, দারুণ দেখতে, দেখাশোনা, লোক আসছে, খাই, খাওয়া দাওয়া করছে, খাওয়ার পরে তারা না বলে চলে যাচ্ছে। তা তোরা না বলে চলে যাবি, তা মৃত্যু গেলা গেলার সময় তো মনে থাকে না, গেলার গিলা না বলে যাচ্ছ। ওই জন্য চিন্তা আমরা করেছি আজকের আমি মরবো, কারণ আমি না মরলে আমার মেয়ের জীবনে বিয়ে হবে না। তাই এসছি মথুরাপুর স্টেশনে, ওই ট্রেন আসবি, ট্রেনে মাথা দিয়ে আজকের জীবন আমি শেষ করে দেবো। কেউ আমার বাদ না, বাবা মুন্ডু কেটে যাবে, না না মরবো, মর মুন্ডু কাটা কাটুক, মরবো, আমি মরবো বলেছি মরবো, হাজার আজকের আমার কেউ বাঁচতে পারবে না, আমার স্বামী নেই আমার জীবনে করে দামবে, আমি মরবো, আমি বাঁচবো না, এবো ছেড়ে দাও। এতদিন কোথায় ছিলে, পদ ধরে ছিটকে এলে, তুমি যে আমার সবিতা, লিখেছি যে কত কবিতা, শুয়ে শুয়ে কেঁদে ওঠে মনের নরুটা, তুই ভালোই ভাবিনি তো হবে গো দাদা, ভাবিনি তো হবে গো দাদা, ভাবিনি তো হবে গো দাদা। তোমার আশায় বেঁচে আছি, আর তোমার দেখতে পেয়েছি মানে কেঁদে কেঁদে সব চোখের জল বার করে মাটি ফেলে দেব, একদম ভেঙে পড়ানো, যেহেতু উপস্থিত আমি এখানে এসে গেছি। তুমি আমার কোনোদিন ভালোবাসোনি, তোমার ভালোবাসা, আজকে যদি তুমি আমার ভালোবাসতে তাহলে তোমার সঙ্গে বিয়ে না হয়ে অন্য জায়গায় বিয়ে হলো কেন বলো? তোমার ভালোবাসি না? হ্যাঁ, বাচ্চাবেলা প্রেমের কথা তোমার মনে আছে? মনে আছে, তোমার জন্য আমি থানে মানসিক করে রেখেছি। হ্যাঁ বলি, তোমার সঙ্গে বিয়ে হলে আমি বড় করে একটা মানসিক করে রেখেছি, দুটো শালিক পাখির ছানা মানসিক করে রেখেছি, যদি বিয়ে হয়ে যায় ওই শালিক পাখির ছানা দিয়ে আমি মানসিক চুকাবো। শালিক পাখির ছানা দিয়ে মানসিক চুকাবো? এরকম মানসিক আমার জীবনে আমি শুনিনি। তোমার ভালোবাসি না? হ্যাঁ, কি ভালোবাসি, তোমার জন্য 15 ইঞ্চি ছাদ ফেলে রেখেছি। সে ছাদ আছে না, এখন বালি ঝরছে। আর আমি তোমার কত ভালোবাসি তুমি শুধু একবার শোনো, কান্না বন্ধ করো, গালে মতো হাত ঢুকিয়ে দেবো, আগা কান্না বন্ধ করো। তুমি জানো তোমার ভালোবাসি না? ভালোবাসি, কি সুন্দর হয়েছে তো আগের থেকে, না গো আগের থেকে বড় কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, বাচ্চাবেলা শরীরটা অন্যরকম ছিল, বাচ্চাবেলা ভুদি মতো ছিল। তোমার চিন্তা করে আমার শিরা সব বেরিয়ে গেছে, দাও না, তোমার সাইপন শিরা খেয়ে ঠিক মোড়া করে তুলো, দুজনের পুরো একই কালার, পুরো বেগুনি কালার, এই দেখ একদম রং ঘুরে গেছে না। অনেকবার পাশে টেনে দেখা হয়েছিল, ভাবছিলাম বলি তোমার সঙ্গে কথা বলো, আর ভাবছি যদি অন্য কোনো যদি মেয়ে হয়। আমারও বিরাট ভয় হয়েছে, আমি সেবারে একটা লোক যাচ্ছি, আমি ভেবেছি তুমি বলে, আমি বলি ও গো যেই বলি তার ঘুরে পটাশ করছো চলবে রে। তো তুমি কি এখন জর্দা পান টান খাও? হ্যাঁ শিব পান খাই, আখ হয় শিব, আমি এখন গুড়ুক তোমার খাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমার সেই কথা মনে আছে? হ্যাঁ, এই বাচ্চাবেলার কথা তো, বাচ্চাবেলার কথা। হ্যাঁ দুজনে একসঙ্গে খেলা করতাম, এই লুকাচুরি খেলতাম, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, একজন
চোর যেত, তুমি আর আমি ঘুটে মাথার নিচে লুকাতাম, তোমার আবার বড় সাহেব কামড়ালো। আর এই যে পাড়ার লোক তোমার কি মার মারলো? আমার মেরেছে সেই কথা মনে আছে? না, মানুষ তোমার মেরেছে ওটা কি করে ভুলবো? বাচ্চাবেলা প্রেমের কথা তোমার মনে নেই, আমার মেরেছে সেই কথা তোমার মনে আছে? আমি তোমার ভালোবাসি না? হ্যাঁ, কচু ভালোবাসি না। আরে সেই বাচ্চাবেলা দুজনে খেলা করছিলাম, হ্যাঁ হ্যাঁ, কার কোচরে করে মজা দেখতো রে ভাই চাঙের। এবার একটু খেলা করি না বড় হয়ে গেছে মাই, তোমার চিন্তা করে শরীর মাই সে তোমার এই যা পেয়েছি আর তোমার ছাড়বি। এটা তো তোমার স্বামী মরে গেছ তো? হ্যাঁ, ঠিক হয় আমি মানসিক করছি, ঠিক হয়। হ্যাঁ, উনি বলে উনি। আর ওই খেলতে খেলতে স্কুলের সময় হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ, আমি বললাম স্কুলে যাবো আর খেলবো না, হ্যাঁ হ্যাঁ, বলে ব্যাগ নিয়ে ছুটছি, ছুটতে ছুটতে আমি হোঁচটকে পড়ে গেলাম। হ্যাঁ মনে হয়, তুমি আমার গায়ের উপর বললে, হ্যাঁ হ্যাঁ মনে হয়, আমার নাকের থেকে গল গল করে রক্ত এলো, আর সবাই মিলে তোমার একসবার কানমোলা খাওয়ালো। তোমার বাবা কি বললো? কি বলেছে? শুধু কি আর ছেলেটার দোষ, আমাদের মেয়েটারও দোষ আছে বলেছে? হ্যাঁ, তো তোমার মা আবার বাতাসা দিয়ে পান্তা দিল, হ্যাঁ হ্যাঁ, তোমার বৌদি পিছন থেকে এসে আমার পিঠির চালে লাথি মারলো, তাই না আমি সিটি স্ক্যান করলাম। একবার বিনা সাথে হয়েছিল, দেখতে গিয়েছিলে? আমার স্বামী বলে যদি যাস তোর গর্ত খুলে পুঁতে থো। তোমার সেই কথা মনে আছে? কি সুন্দর হয়েছে, কালো হলিও কি সুন্দর শর্টিং করে। তোমার সেই কথা মনে আছে? কোন কথা বলছে? আরে বাচ্চাবেলা স্কুলের কথা। আমি যখন হাই স্কুলে পড়ি, ভালোবাসার অপরাধে তোমার মা ছাড়া মেরে করলো সে কি কেলেঙ্কারি। দোষ আমার নয় গো, দোষ তো আমার মা। আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি, ভালোবাসার অপরাধে তোমার মা করলো সে কি কেলেঙ্কারি। আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি, চৈত্র মাসে দুপুরি বেলা আমি ছিলাম বাউলার কলা, কত ঘাম ঝরলো আমার গায়ে। আমি তখন আসবো বলে বলে শালা শুনে ফেলে দিলি ছুড়ে মারলো যে বাবা। চৈত্র মাসে দুপুরি বেলা আমি ছিলাম বাউলার কলা, কত ঘাম ঝরলো আমার গায়ে। আমি তখন আসবো বলে বলে শালা শুনে ফেলে দিলি ছুড়ে মারলো যে বাবা। আমি যখন হাই স্কুলে পড়ি, ভালোবাসার অপরাধে তোমার মা ছাড়া করলো সে কি কেলেঙ্কারি। আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি, আমি যখন হাই স্কুলে পড়ি। তুমি কাঁদলে আমি মরে যাও, তবে আজকে আমি মরবো, তুমি আমার বাঁচাতে পারবে না। তুমি মরবে কেন? আমি মরবো, আমি মরবো, আমি মরবো। আরে তুমি মরবে কেন? তুমি জানো আমার একটা মেয়ে আছে। তোমার আমার মেয়ে হয়েছে? হ্যাঁ। তোমার সঙ্গে যদি আমার বিয়েটা হতো, ওই মেয়ে তোমার বাবা বলে ডাকতো। কি করবো, আউট গোয়িং কলে অন্য জায়গায় কল চলে গেছে। তুমি অন্য জায়গায় গেলে কেন? কি করবো বলো, কিন্তু সেই মেয়েটার বিয়ে দেবো। হ্যাঁ, ভালো ছেলে খুঁজে পাচ্ছি না। কেন? আমি আছি, ওই দেখো আমি আছি তো। আমার কিন্তু এইগুলো কিন্তু খুব খারাপ লাগে। কেন? তুমি গাছের খাবে ফের তোলায় গুড়োবে। ওই যে আমি চলে, তুমি বুঝতে পারো নি? কি বুঝবে? তোমার মেয়ে আর আমার ভাই গো, মানে আমার মেয়ের সঙ্গে তোমার, মানে তোমার মেয়ের সঙ্গে আমার ভাইপোর বিয়ে দেবো? তোমার সঙ্গে বিয়ে তো হয়নি, মানে তোমার মেয়ের সঙ্গে ভাইপোর বিয়ে দেবো, দিয়ে বিয়ে বিন করে না। এবার থেকে এবার তোমার কাজে আমি থাকবো, আর তোমার ছাড়বো না। অনেক আমি অনেকদিন ঝাড় খেয়েছি বলি শোনো, আনন্দ ভালো, বেশি আনন্দ কিন্তু ভালো নয়, কিন্তু আমার মেয়ের একটা হালকা সমস্যা আছে। আবার সমস্যা? সমস্যাটা কানে কানে বলি, ব্যাপারটা একটু বুঝে না চেষ্টা করো। তোমার মেয়ের সহিত আমার ভাইপোর বিয়ে।
जब किसी से हर कदम गति रही रहेंगे यही चरना गति रहे हम सब यही चरना কিরে তোরা কি বলেছিলি আমার নাই বিয়ে হবে না শুধু মেয়েটা বিয়ে করে পুরো নোনা ভিমরির মতো দেখতে যাও লজ্জা করছি না ও বাবা আমার লজ্জা করে রে একটু পরে লজ্জা ভেঙে যায় বুঝতে পারবে না দাদা কি বলবো কারো আগে বিয়ে হয় কারো পরে বিয়ে হয় শুধু বিয়ে হতে দেরি হয়েছে পাড়া করা ডেংরা ছেলে ওই সুচিত্রা টেলিকমে ওখানে ফিফার খেলা করবে আমি ওই পথে যাবো বলে কই রে বিধবা তোর বুঝে আর বিয়ে হবে না সালা মেয়েদের স্বামী মরে গেলে বিধবা বলে বিয়ে হতে দেরি হয়েছে বিধবা বলে সম্বর্ধনা দিচ্ছে এই মেয়েটা বিয়ে করে দেখ মেয়েটা শরীরটা দেখ যা রিফাইনে ভাজা ফুলকো লুচি সামালে মজমজ করে ভেঙে যাবে দুষ্টু আমার ফিনটিলি এই যে শুনো না হ্যাঁ আমার না হ্যাঁ আমার না এই ভিগার উঠেছে না এই আমার না ঘুম পাচ্ছি শালা কুনো মেরে ফেলে দেবে একবার বাসে করে ঘুম পাচ্ছে লজ্জা করে না কী ব্যাপার তোমার শরীর তুমি কিছু খাও না নাকি কোনো চিন্তা নেই বডি প্লাস ক্যাপসুল আছে এক সপ্তাহ খাওয়াবো শালা হাতির মতো তৈরি করে দেবো কি আনন্দ আমার মেয়ের বিয়ে হয়ে গেছে আমার বিয়ে আমার নাম মনা ছাড়বো না এই মানুষ খারাপ বলবে অনেকদিন ঝাল খাচ্ছি বিচার ছাড়ো বাবা আমি আমি তোমার ছাড়বো না বিচার আমি কি বলি শোনো যেটা আমি তোমাকে বললাম শুধু ওই ব্যাপারটা তোমার ভাইপোর কাছে গুছিয়ে বলে দাও তুমি কি ভাবছো না খাটে শোবো না খাটের নিচে শোবো আয়েতে বাজে ঘরে সিস্টেম চেঞ্জ করে দিয়ে যাব আমি খাটের নিচে শুয়ে হাডুডু খেলা করব তুমি কাঁধ মেরে ধরবে আমি ঝাড়া মেরে বেইরে যাব ভাইপো কোন শালা রে আমি তোর কাকা রে ও কাকা কাকার শালা বলছিস ও কা বুঝতে পারি না আমি আমার মামার শরীরে ছেলে এসছি আমরা সেই ডাকলো জ্ঞান তো ভালো হয়েছে বাবা হ্যাঁ জ্ঞানে পেকে গেছে তো একটা কথা বলি শোন বাবা হ্যাঁ মেয়ে তো পাওয়া যাচ্ছিল না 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 কোন শালা বান মেরেছিল যে কোনো প্রকারে তোকে আমি বিয়ে দিয়েছি হ্যাঁ কাকা যেটা বলবে সেটাই শুনবি ঠিক আছে বলো বলো মানে আজ বাসর রাত মানে কাল রাত আজকে রাত্রে বাবা তুই আমার কাছে থাক তারপর থেকে সারা জীবন তুই বৌমার কাছে থাকবি যা সারা জীবন ডেংরাবো করেছো আজকের করো না এখানে সবাই যেন বাসের ঘরে পরের দিন হয় কাল রাত মশানটা নষ্ট করে বাসের ঘরে চলে যাচ্ছে বাবা শোনো বাবা আমি একটা কথা বলি বাবা বলো আমি তোমার শাশুড়ি মা হয়তো অনেক কথা বলতে গেলে তোমার খারাপ লাগবে তবে তোমার কাকা যে কথা বললো যদি এই কথা তুমি মেনে নাও আমি বলছি আগামী দাম্পত্য জীবন তোমার সুখের হবে জিও ব্যবসা করবি কি রে পাগলা ব্যবসায় তো মাছি লেগেছে তা মেয়ের মা যদি পিছনে খোঁচা মারে বাসর ঘর হবে ও মরবে আমার কিছু করার মরবে মানে মেন গল্প হলো আজকে রাত্রে ওখানে না তোমার কাছে থাকতে হবে একটা শুধু আজকে রাত একটা একটা দ্বিতীয়বার এই কথা যেন না হয় ঠিক আছে আজকে রাত আমি তোমার কাছে শুয়ে পড়বো তাহলে আমি চলে যাচ্ছি সারাদিন আমার মেয়ে অনেক কেঁদেছে আমি সময় মতো বেরিয়ে যাবো হ্যাঁ হ্যাঁ ও ওখানে শুয়ে থাকবে না ওই দা এদিক থেকে পতাকা ওড়াচ্ছে আর এদিক থেকে এই দা সিগনাল হাত উঠতে যে কেন হাত ভেঙে ফেলবো একবার তুই বাচ্চা ছেলে জানি না বাবা শুয়ে পড় এখানে চুপচাপ শুয়ে থাকবো যা কথা হবে কালকে দেখা হবে কালকে সকালে কথা হবে বাচ্চা ছেলে একটু ঘুমা বাবা ঘুমা আর বয়স্ক মানে আমাদের ঘুম একটু কম হয় বয়স হয়ে গেলে আমাদের ঘুম সেরকম আর ঘুম হয় না আমরা মাঝ রাত্রে তিন চার আবার উঠিস মা মা মন সাবরি মা গো পাঁচ মিনিট টাইম দিস মাছ বেড়ে যাও মা অনেকদিন ঝাড় খাচ্ছি মা গো জেগে বসে থাকো আমি বেরিয়ে যাচ্ছি ও বাচ্চা এখন ঘুমিয়ে পড়ে দাদা শুধু ঘুমটা দেখো দাদা আজকে আমার বাসর ঘর নতুন জীবনে দুজন দুজনে পা দিয়েছি কত গল্প হবে কত আনন্দ ফুর্তি হবে না আজকে দিনে আমার কাছে থাকতে হবে আমি বাপের বেটা হয়ে থাকি বিড়ালের মতো যাব কোনো শব্দ হবে টুক করে দেখে পুক করে চলে আসবো যা হয় হবে মশান নিয়ে যাবো একবার এই শালারা কি করে জানলো রাত বারোটার সময় আমি চলে যাচ্ছি শালা জ্ঞান কবে হবে রে কালকে সকালে বাতাস দেবো চেটে চেটে খাবি কোনো শব্দ করবি
ভাইবো, তুই যে স্কুলি ছাত্র আমি সেই স্কুলি হেডমাস্টার, কোথায় কলম চালাচ্ছিস? কলম থাকবে কালি সব শেষ হয়ে যাবে। কত বড় পাঠ দেখো, কাকার ও টেক্কামের বেরিয়ে যাচ্ছে। আমি একটা বয়স্ক মানুষ, আমার বয়সের দাম তো দিতে হবে নাকি কাকার সঙ্গে আর গিয়া? সি সি লজ্জা করছেন, হ্যাঁ রে তোমার কাকা বেরিয়ে যাবে। মা গো মা মনসা মা গো, পাঁচ মিনিট টাইম নয় বেরিয়ে যাও, মর্নিং ঝাল খাচ্ছি মা গো। মা গো দেখ তোর কাকা বেরিয়ে গেল, তোর কাকার মতো বুদ্ধি আর তোর বুদ্ধি, এই যে বেরিয়ে গেল কাকার সঙ্গে আর কি করছে। সব ঠিক আছে তো? সব ঠিক আছে, তোমার ভাই জেনে যাবে। কি ঘুমিয়ে পড়েছ তো? আরে বাবা না, বিষয়টা অন্য জায়গায় পৌঁছাবে। না রে বাবা না, তুই যে কলেজে পড়েছিস সেই কলেজে প্রবেশ আর আমি সালা অত সহজে সুযোগ দেবো না। দাদা কাকা পড়েছে দেখো, যে কারেন্টের শর্ট মারে পোস্টারে মাঝে সাটাম করে নেচে পড়ে, সাটাম করে পড়েছে, থালাটা ছিল বলে যে যাচ্ছে বেঁচে গেছি। এই থালা নিয়ে শুয়ে থাকো, দেখি কাকা তুমি কোথায় উঠে যাও। মাল ঘুমোয় কই দিয়ে বিয়ের ভাতের সময় বিয়েতে মেরে দেবো, বিয়ের এক সপ্তাহ পর ভাতের সময় বিয়েতে মেরে, ওরকম ভাইবা আমি চাই না, ওরকম ভাইবা আমি চাই না। আমার যা ক্ষতি করছে, আমার পুরো সারা শরীর চলে যাচ্ছে আমার। মা গো দুটো বিয়ে অন্তর টাইম নাই, বেরিয়ে যাই মা। তবে কেস কাম জেল ফাঁড়ি হয় হোক, পাড়ায় পাশাপাশি হোক না, আমি 1,00,000 জরিমানা দেবো, তো আমি বেরিয়ে যাবো। জমি বিক্রি করতে আমি বেরিয়ে যাবো, যা হয় হবে। মা গো দুটো মিনিট মা আমি বেরিয়ে যাই মা। কে জ্ঞান তোমার কবে হবে? পশুর মতো ব্যবহার কাকা, গালে আর চর বেড়ে লাভ নেই। না চিন্তা করো, আমার পাশে ঘর আমি থাকবো না, কাকা বলে আমাকে থাকতে হবে। তাই তো বলি, মেট্রো স্টেশনের লোকাল ট্রেন ঢুকলো কি করে? কাকা তোমার যদি মনে এই থাকলো, তা বিয়েটা তুমি আমাদের বিয়েটা তুমি করতে পারতে। বাবা একটা কথা বলি শোন, বলো বলো বলো। আমার যদি এই মনে থাকবে, তোর বিয়েটা দেবো কেন? জীবন হলো মরুভূমি বৃষ্টির আশা, কাকা তুমি করলে ক্ষতি বেঁচে থাকা দায়, আমি কি করি উপায়? বাবা তুমি দোষ দিও না, বিষয়টা জানো বোঝো বুঝে তারপরে দোষটা আমাদের দাও। জীবন হলো মরুভূমি বৃষ্টির আশা, কাকা তুমি করলে ক্ষতি, কাকা তুমি করলে ক্ষতি বেঁচে থাকা দায়, আমি কি করি উপায়? জীবন হলো দাদা রান্না পুজো পরের দিন লোক কি বলে পান্তা বলে তো, আর যদি সেই পানা থাকে তার পরের লোক কি বলে টক পান্তা, আর যদি সেই পানা থাকে তার পরের লোক কি বলে আমতানো পান্তা। তা দাদা পান্তা যদি এমতে যায়, ও পান্তার খাওয়া যাবে? আমার রিচার্জ করা মোবাইলে করছো তুমি ফোন? এ আমার এত বড় ফোন আছে রে? হ্যাঁ হ্যাঁ রে, আমার সাদা কালো ফোন আছে। তোর ফোন আমার ফোন নি? আমার ফোন থাকতে তোর ফোনে কেন রিচার্জ করতে যাব? দাদা আমার ফোন আমার নামে, সিম কার্ড সারা লাইফে রিচার্জ করেছি, কাকা কল করে বেরিয়ে যাচ্ছে। জামাই তুমি কথা শুনো, হচ্ছে বোঝার ভুল, আমার ভরা নদী তুফান এলে ছাপিয়ে যাবে কুল। বাবা মুখ সামলে কথা বল, আমি তোমার শাশুড়ি মা। হ্যাঁ ব্যাপারটা না জেনে এইভাবে কারো দোষ দেওয়া ঠিক নয়। দাদা অমাবস্যায় ভরা কটাল, পূর্ণিমা হয় মরা কটাল, আমার তো অমাবস্যা পুরো ভরা কটাল। খোকারে তুই ভুল বুঝিস নয় আমার কথা শোন, আমার রিচার্জ করা মোবাইলে করছো তুমি ফোন। জামাই তুমি কথা শোনো, হচ্ছে বোঝার ভুল, আমার ভরা নদী তুফান এলে ছাপিয়ে যাবে কুল। আরে তুই মরবি না, যদি আমি জানতাম কাকা তোর মা মিলে ব্যবসা শুরু করেছে এই বাড়িতে আমি বিয়ে করতাম না। আর সিরিজ লাইনে টিভির ছবি আসে না,
বড় বড় কথা বলছিস কেন? তোর শাশুড়ি আমার কে হয় জানিস? কে হয়? আমার প্রেমিকা রে প্রেমিকা। যত চেষ্টা কর এখানে ছবি হবে না। ঘুমন্ত মূল্য জেগে বাধা মানে না, আর সিরিজ লাইনে টিভি ছবি আসে না। লিখছে গানে লিখছে গানে সমাজ তো নাই কোথায় যে জীবন হলো। দাদা কথা কি বলতো, যে যাকে যত বেশি বিশ্বাস করবে সে তোমাকে তত বেশি ক্ষতি করবে। না বাবা না, ক্ষতি তুমি আমাদের করনি, ক্ষতি করেছি আমরা। তুমি কি জানো আমার মেয়ে গ্যাসে রান্না করতে গিয়ে গ্যাসের পাইপ লিক হয়ে একটা অঙ্গর পুড়ে যায়? ওর বিয়ে হচ্ছিল না, যেখান থেকে দেখাশোনার লোক আসছিল ওর মুখ থেকে সবাই মুখ ফিরে নিয়ে চলে যাচ্ছিল। তোমার কাকার সঙ্গে দেখা হবে, তোমার কাকার সঙ্গে যুক্তি করে আজকের আমার মেয়ের সাথে আমি তোমাকে বিয়ে দিয়েছি। গিয়েছিলাম এতে যদি ভুল হয়ে থাকে তুই আমার ক্ষমা করে দিস বাবা। কাকা এটা তোমার ভুল ধারণা, আমি আজ না পোড়া পাড়া দেখতে পাই কাল তো পোড়া পাড়া আমি দেখতে পেতাম। সত্য কিন্তু গোপন করে রাখতে নেই কাকা, আর তোমার দুজনের যুক্তি করছে ভুলটা করেছো আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। আর একটা কথা, সাত পাকে ঘুরে অগ্নি সাক্ষী করে আমি বিয়ে করেছি, ও যাই হোক না কেন ওকে নিয়ে আমি চিরদিন সংসার করব। ভালো ছেলে সত্যি বাবা, তুমি যে এত মহৎ। আমার ভাই তো আমার জানা ছিল না, তবে আজকের থেকে আমাদের সম্পর্কের কথা আমার দাদাদের কাছে বলে দাও তো। সম্পর্ক বলতে ইয়ার কিন্তু ভালো সময় বিয়ে মেরো অনেক বাধা বিঘ্ন। আজ থেকে তুমি আমার ওগো আর আমি তোমার হ্যাঁ গো। এসো চলো কাকা শুয়ে চলে নিবি না, কথাটা মাথায় রাখিস, তো শাশুড়িকে নিয়ে চলে যাচ্ছি, ক্ষমতা থাকে আজকে দেখা। এই দেশ টাইটটাতে যারা উত্তম সুচিত্রা। এই আকাশ তোমাকে একটা কথা জিজ্ঞাসা করো। হ্যাঁ বলো। আচ্ছা বলো তো, সত্যি কি আমাদের বিয়ে হয়েছে নাকি এটা স্বপ্ন? এটা কোনো স্বপ্ন, এটা বাস্তব। সাত পাকে ঘুরে অগ্নি সাক্ষী করে তোমাকে আমি বিয়ে করেছি। জানো আকাশ, আমি কোনোদিনও ভাবিনি যে আমার বিয়ে হবে আমার সংসার হবে, আমি তো ভেবেই নিয়েছিলাম আমার জীবনটা একটা ঝরে যাওয়া ফুল। এটা তোমার ভুল ধারণা, এটা ঝরে যাওয়া ফুল দেবতার পায়ে দিলে দেবতাও সন্তুষ্ট হয়। যদি মনটা ভালো থাকে না, সেই ভালো মনটা দিয়ে সেই ঝরে যাওয়া ফুল যদি তুমি দেবতার পায়ে দাও না, দেবতাও সন্তুষ্ট হয়। আমি যখন তোমার সিঁড়িতে সিঁদুর পরে দিয়েছি, আজ তোমার ত্রিশ স্বীকৃতি আমি তোমাকেই দিলাম। তুঝে প্যার সে দেখনে ওয়ালা, তুঝে আপনা সমঝনে ওয়ালা, সত্যি একে দিল to